না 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 আজকে হ্যালো ফ্রেন্ড, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর হ্যাপি উইথ জুই চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ওয়েলকাম। তো আজকে আমি আবারও তোমাদের জন্য নিয়ে এসেছি আর একটা নতুন চ্যালেঞ্জ। তো এর আগেও আমি করেছি, আমাকে আবারও রিকোয়েস্ট করা হয়েছে। তো 2-3 জন আমাকে রিকোয়েস্ট করেছো যে সিজনিং চ্যালেঞ্জটা বা নোজ ব্লোয়িং চ্যালেঞ্জটা আবার করার জন্য। তো আমি আবারও নিয়ে এসেছি, কিন্তু প্রথমবার আমি করেছিলাম তুলো দিয়ে, তো এবার আমি করব ঘাস দিয়ে। আরে কেনা কে চাতে হো, যেটাকে গ্রাস বলে। তো আমি এটা দিয়ে আজকে সিজনিং চ্যালেঞ্জটা করব। আর আগের থেকে প্রিপারেশন তেমন ভাবে নিইনি, জানি না আমার হবে কিনা, কারণ হ্যাচি আমার সহজে আসে না। তো যাই হোক, প্রথমেই বলবো ভিডিওটা শুরু করার আগে বাড়িতে কোনো বাচ্চা থাকলে আমার ভিডিওটা যদি দেখে থাকো তাহলে অবশ্যই তোমরা এইরকম চ্যালেঞ্জের ভিডিও থেকে দূরে থাকবে। এতে তোমাদের শারীরিক দিক থেকে ক্ষতি হতে পারে। বড়দেরও বলবো তোমরাও দূরে থাকো। যেহেতু আমি চ্যালেঞ্জটা নিয়েছি তাই আমি নিজে দায়িত্বে চ্যালেঞ্জটাকে অ্যাকসেপ্ট করলাম আর তোমাদের সামনে চ্যালেঞ্জটাকে তুলে ধরার চেষ্টা করছি। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও। আর যদি নতুন হয়ে থাকো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো সবার প্রথমে বলবো যে এইরকম ধরনের আমি একটা ঘাস নিয়ে নিয়েছি। আর এবার আমি এটাকে আমার নাকের মধ্যে দিয়ে হ্যাচো চ্যালেঞ্জ করব বা নোজ ব্লোয়িং সিজনিং চ্যালেঞ্জটা করব। তো চলো আর বেশি বকবক না করে চ্যালেঞ্জটা শুরু করছি। রুকো যারা, সবার করো। তো আমি এরকম একটাই নিয়ে নিচ্ছি আর একটা নিচ্ছি। তো শুরু করছি, ঠিক আছে? कैसा लगा मेरा मजाक? Oh, no, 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 no. দেখো চোখ থেকে জল বেরিয়ে গেছে। Oh, no, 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 no. ঠান্ডা লেগে যায় এটা করে। रुको जरा, सबर करो। নাকটা শুশুর শুশুর করে। আমার নাক থেকে জল বেরিয়ে যাচ্ছে রীতিমতন। Oh, no, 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 no. 2,000 years later. Oh my god! হাতের মধ্যে এই কাঁচা কাঁচা জল বেরিয়ে আসছে। আমার এই নাকটার থেকে এই নাকটাতেই বেশ ভালো লাগে। আর হ্যাচিটা দেওয়ার পরে না রিল্যাক্স লাগে, মানে খুলে যায়, এটা জাস্ট খুলে যায়। कौन है ये लोग? कहां से आते हैं? আবার হবে, আবার হবে, আবার হবে। Oh, no, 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 no.
আমার কিন্তু সিজনিংও হচ্ছে, দেখো আমার না কথা শুনে বুঝতে পারছো আমার নাক হবে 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 আবার হবে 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 আবার হবে अरे कहना क्या चाहते हो? হবে হবে আবার হবে। Oh, no, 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 no. আরেকবার করবো, মিনিমাম আমার 7-8টা ভিডিও হয়ে গেছে, লাস্ট কল করছি, ঠিক আছে? না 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 না। তো চলো তোমাদের রিকোয়েস্ট আমি আজকে রেখেছি, আর আজকে আমি এরকম ঘাস দিয়ে নো সিজনিং চ্যালেঞ্জটা করলাম। আমার কথা বুঝতে পারছো, আমার অলরেডি আমার মানে ঠান্ডা ঠান্ডা লেগে গেছে, নাক থেকে কাঁচা জল বেরাচ্ছে, চোখগুলো আমার লাল লাল হয়ে গেছে। তো তোমাদের চ্যালেঞ্জ আমি অ্যাকসেপ্ট করেছি। কেমন লাগলো আজকে চ্যালেঞ্জটা প্লিজ কমেন্ট বক্সে জানিও, আর ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। তো আজকের মতন আসছি, ফিরে আসবো নতুন একটা চ্যালেঞ্জিং ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো, সবসময় হাসি খুশি থেকো। তো আজকের মতন টাটা।